2016 সালে একটা কবিতা লিখেছিলাম। কবিতাটা আমার জীবনের তৃতীয় কবিতা হিসেবে বলা যায়। ছন্দের দিকে খুব একটা কাঁচা ছিলাম, তাই ছন্দ মিলানোর জন্য যে কী সব শব্দ ব্যবহার করেছিলাম সেটা হয়তোবা বর্তমান সময়ে খুব অযৌক্তিক মনে হতে পারে। তাই আমি আমার সেই চলিত ভাষার কবিতাটা আজকে আবৃত্তি করব না। আজকে একটু নিজের মতো করে একটু আঞ্চলিক ভাষায় কথাগুলো বলার চেষ্টা করব। আমি তাকায় রইছি আকাশের পানে, শুধুই তোর আশায়। ভাবছি কখন আসবে আমার দ্বারে, আমারে বাইদা নিতে। রংধনু মাখা রঙিন ভালোবাসায় চাইছি তোরা আমারই পাশে, জীবনের তরে সঙ্গী কইরা নিতে। জানালা দিয়ে তাকায় দেখছি তুই হাইডা যাইতেছিলি, কিন্তু পরে বুঝতে পারছি সেটা তুই ছিলি না, সেটা আমার কল্পনা। গরম রোদ্দুরে হাইট্টা বেড়াইছি, শরীর পুইরা যাইতেছিল। একটা মেয়ে গাইছে ছায়া দিছে আমারে, ভাবছিলাম ওটা তুই, খুব খুশি হয়েছি। ভাবছি তুই আইসা আমারে একটু ছায়া দিতেছোস, একটু হাওয়া দিতেছোস, ভালোবাসা ফেলাইছি তোরে। হারাইছিলাম আকাশের পানে, চাইছিলাম তোরে, খুঁজতেছিলাম খালি তোর লেখা তোর অপেক্ষায়। ভাবছি কখন আইবি আমারে বাইন্দা নিতে, রংধনু মাখা রঙিন ভালোবাসায়। রাতের পর রাত জায়গা থাকছি, চাঁদ তারারে বন্ধু বানাইছি, একাকিত্ব দেখা তারা হাসে, আর আমার মনের মধ্যে খালি তোর চেহারাটাই ভাসে রে বন্ধু। আমি জানি তুইও রাতের পর রাত আমার অপেক্ষা করছস, রাতের পর রাত ঘুমাস নাই, তোর মতো ভালোবাসতে কেউ পারে না রে পাগলি, তোর মতো কেউ ভালোবাসতে পারে না। জানালায় কে জানি দাঁড়াইয়া দুটা হাত বাড়াই দিছিল রে, আমারে ডাকতাছিল, আমারে কাছে পাইতে চাইছিল, কিন্তু জানালার লোহার শিকগুলো আমারে বাইর হইতে দিল না। আমার ঘর দিয়ে তো বাইর হওয়ার দরজা নাই রে, তারে ধরতে পারি নাই। প্রথম ভাবছিলাম সেটা তুই, কিন্তু সেটা তুই ছিলি না, তুই কল্পনায় আইছিলি। একদিন বিছানায় অসুস্থ হইয়া পড়াছিলাম রে, জানালা দিয়ে আর তাকাইতে পারতেছি না, আগের জানালাটা তো আর নাই। আগে উড়ান দেখতাম, গাছপালা দেখতাম, আকাশ দেখতাম, পাখি ডাকত, এখন জানালা দিয়ে তাকায় দেখি একটা কংক্রিটের দেয়াল। কষ্ট লাগে রে, বুঝতে পারি না তুই আইসোস নাকি আসোস নাই, তুই হাইটা গেছোস নাকি হাঁটোস নাই, তুই দেখতে আইসোস আমারে নাকি আসোস। ঘুমের মধ্যে তোরে ভাবছি, তোরে স্বপ্নে দেখা, তোরে বুলাইছি মোর দ্বারে, তোরে একটু পাইতে চাইছি নিজের কাছে, সারা জীবনের লাইকা বন্ধু, সারা জীবনের লাইকা।
ভাবছি কখন আইবি তুই আমার বান্দা নিতে, সে রংধনু মাখা রঙিন ভালোবাসায়। সুবাসিত এক অপার ভালোবাসায়, তোর মতো কেউ ভালোবাসতে পারে না রে, তোর মতো কেউ ভালোবাসতে পারে না, তোর মতো কেউ কল্পনায় সাজাইতে পারে না, তোর মতো কেউ ভাবাইতে পারে না, তোর মতো কেউ ধৈর্য ধরাইতে শিখাইতে পারে না, তোর মতো কেউ অপেক্ষা করাইতে পারে না। তোর মতো কেউ ভালোবাসাইতে পারে না, ভালোবাসি তোরে, ক্ষমা কইরা দিস রে বন্ধু, ক্ষমা কইরা দিস রে পাগলি, ক্ষমা কইরা দিস।